অনেক অনেক বছর আগের কথা। ঘন সবুজ এক বন, যেখানে প্রতিটি গাছের পাতায় রূপকথা লেখা থাকত। পাখিদের কলকাকলি আর ঝর্ণার শব্দে মেতে থাকত চারিদিক। এই বনে বাস করত অদ্ভুত সব প্রাণীরা। কারো ছিল অসীম শক্তি, আর কারো ছিল অদম্য সাহস। আজ আমরা এই বনের দুটি ভিন্ন গল্পের কথা শুনব, যা আমাদের জীবনের খুব বড় কিছু শিক্ষা দিয়ে যায়। প্রথম গল্পটি এক অহংকারী হাতি আর এক লড়াকু পিঁপড়ের। এই বিশাল বনের সবচেয়ে বড় প্রাণীটি ছিল গজরাজ নামের এক হাতি। তার শরীর যেমন পাহাড়ের মতো বড়, তার অহংকার ছিল তার চেয়েও বিশাল। সে ভাবত এই বনে তার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। হা হা হা, সরে যাও সব, বনের রাজা আসছে। এই ছোটখাটো প্রাণীরা আমার পায়ের তলায় যাতে না পড়ো সেই খেয়াল রেখো। হাতিটি যখন বনের পথে চলত, সে ইচ্ছে করেই অন্যদের কষ্ট দিত। একদিন সে দেখল একদল ছোট পিঁপড়ে সারিবদ্ধভাবে খাবার নিয়ে যাচ্ছে। ওরে বাবা রে, এগুলো কি? এই ধুলোর কণাগুলো কি নিজেদের প্রাণী মনে করে? এই যে পুচকে পিঁপড়েরা, আমার রাস্তায় কেন এসেছিস? এক ফু দিলে তো তোরা অন্য রাজ্যে গিয়ে পড়বি। পিঁপড়ে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে, হাতি ভাই, আমরা আমাদের খাবার জোগাড় করছি। আমরা তো তোমার কোনো ক্ষতি করছি না। তুমি তোমার পথে যাও, আমাদের আমাদের কাজ করতে দাও। ছোট মুখে বড় কথা, দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি। হাতিটি তার শুনে পানি ভরে পিঁপড়েদের ওপর ছিটিয়ে দিল। তাদের খাবার নষ্ট হয়ে গেল, অনেকে ভিজে একাকার। পিঁপড়েরা খুব কষ্ট পেল, কিন্তু দমে গেল না। ছোট পিঁপড়েটি মনে মনে প্রতিজ্ঞা করল, এই অহংকারের পতন ঘটাতেই হবে। দুপুরবেলা চারদিকে ঝিমঝিম রোদ। হাতিটি পেট ভরে খেয়ে এক বিশাল বটগাছের নিচে ঘুমাচ্ছিল। তার নাক ডাকার শব্দে যেন বনের পাতা কাঁপছিল। ফিস ফিস করে, এটাই সুযোগ। অহংকার যার পাহাড় সমান, তাকে নিচু করতে হলে বুদ্ধি আসল অস্ত্র। পিঁপড়েটি অতি সাবধানে হাতির সুরের ভেতরে ঢুকে পড়ল। তারপর শুরু করল তার কাজ। সে হাতির সুরের একদম গভীরে গিয়ে জোরে এক কামড় দিল। ওরে বাবারে, মরে গেলাম। আমার সুরের ভেতর কিসে কামড়ালো? আউচ! হাতিটি যন্ত্রণায় ছটফট করতে লাগলো। সে মাথা ঝাঁকাচ্ছিল, সুর দিয়ে মাটিতে আছাড় দিচ্ছিল, কিন্তু ব্যথা কিছুতেই কমছিল না। সে কাঁদতে শুরু করল, কেউ বাঁচাও, আমার খুব কষ্ট হচ্ছে, দয়া করে আমাকে ক্ষমা করো। তখন ছোট পিঁপড়েটি আস্তে করে সুর থেকে বেরিয়ে এলো। তাকে দেখে হাতিটি থতমত খেয়ে গেল। হাতি ভাই, এখন বুঝলে তো, ব্যথার কোনো ছোট বড় নেই। তুমি বড় বলে অন্যকে তুচ্ছ করতে পারো না। আমাকে মাফ করে দাও বন্ধু। আমি বুঝতে পেরেছি শরীরের শক্তি সব নয়। আমি আর কখনো কাউকে ছোট ভাবব না। সেই থেকে হাতিটি বনের সবচেয়ে বিনয়ী প্রাণী হয়ে গেল, কারণ সে বুঝেছিল কাউকে ছোট বা দুর্বল ভাবাটা সবচেয়ে বড় বোকামি। সময় বহুমান। বনের দৃশ্যপটে এখন গ্রীষ্মের রৌদ্রোজ্জ্বল দুপুর। মাঠের চারদিকে সোনালি রোদের খেলা, আর এই রোদের মধ্যে এক ঘাসফড়িং মনের আনন্দে বেহালা বাজাচ্ছিল। জীবনটা তো আনন্দের জন্য, কেন মিছে খাটাখাটি? নাচবো, গাইবো আর মজা করব। ঠিক সেই সময় পাশ দিয়ে যাচ্ছিল একটি পরিশ্রমী পিঁপড়ে। তার পিঠে বিশাল এক শস্যদানা। সে ঘামছিল কিন্তু থামছিল না। ওহে পিঁপড়ে বন্ধু, এই গরমে কেন এত খাটছ? এসো, আমার সাথে একটু গান গাও, জীবনটাকে উপভোগ করো। হাঁপাতে হাঁপাতে, না বন্ধু, এখন গান গাওয়ার সময় নয়। সামনে কঠিন শীত আসছে। এখন খাবার না জমালে তখন না খেয়ে মরতে হবে। তুমিও কিছু খাবার জমিয়ে রাখো। হেসে উড়িয়ে দিয়ে, ধুর, শীত তো এখনো অনেক দূরে। আজকের দিনটা তো ভালো কাটাই। তুমি আসলেই একটা আস্ত বোকা। পিঁপড়েটি কোঠা না বাড়িয়ে তার কাজ চালিয়ে গেল। দেখতে দেখতে দিন ফুরিয়ে এলো। আকাশ মেঘাচ্ছন্ন হলো এবং শুরু হলো হাড় কাঁপানো শীত। চারদিকে বরফের সাদা চাদর বিছিয়ে গেল। কাঁপতে কাঁপতে, উফ, চারদিকে শুধু বরফ, একটা ঘাসের দানাও কোথাও নেই। আমার বেহালাটাও শীতে ভেঙে গেছে। পেটে যে বড় খিদে, আমি এখন কোথায় যাব? ঘাসফড়িং তখন মনে করল পিঁপড়ের কথা।
সে ধুঁকতে ধুঁকতে পিঁপড়ের বাসার দরজায় গিয়ে নক করল দুর্বল কণ্ঠে। পিঁপড়ে ভাই, দরজাটা খোলো, আমি শীতে মরে যাচ্ছি, আমাকে একটু খাবার দাও। দরজা খুলে গম্ভীর স্বরে, ঘাসফড়িং ভাই, গরমে যখন আমি কাজ করছিলাম তুমি তখন আমাকে নিয়ে হাসাহাসি করেছিলে, বলেছিলে আমি বোকা। এখন তোমার গান আর নাচ কোথায় গেল? মাথা নিচু করে, আমি ভুল করেছি বন্ধু, আমি অলসতা করে আমার ভবিষ্যৎ নষ্ট করেছি, আমাকে এবার বাঁচাও, আমি কথা দিচ্ছি আমি আর কখনো অলস থাকব না। দয়ালু পিঁপড়েটি ঘাসফড়িংকে ভেতরে আশ্রয় দিল এবং খাবার ভাগ করে নিল। ঘাসফড়িং সেই শীতে বেঁচে গেল ঠিকই, কিন্তু সে এক বড় শিক্ষা পেল। সে বুঝল আজকের পরিশ্রমই আগামীকালের সুখ নিশ্চিত করে। বন্ধুরা, এই বনের দুই প্রাণী আমাদের দুটি বড় সত্য শিখিয়ে গেল। অহংকার মানুষকে পতন ঘটায়, আর পরিশ্রম মানুষকে জয়ী করে। মনে রেখো, জীবনটা শুধু আজকের জন্য নয়, আগামীকালের প্রস্তুতির নামই জীবন। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো বিদায়।